মজাদার পুঁই শাক দিয়ে ডাল রান্না করেছি। দেখেন কালারটা দেখেন আর ডালগুলো দেখেন একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। প্লাস ঘনত্বটা দেখেন একদম অসাধারণ। কে কে এভাবে ডাল রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এভাবে যদি আপনারা ডাল রান্না করে খাইয়ে থাকেন। ধন্যবাদ।